সেলাই মেশিনে তেল দেওয়ার সঠিক নিয়ম। সেলাই মেশিনের প্রত্যেক মুভিং পার্টে 2-3 ফোঁটা করে তেল দিতে হবে। সেলাই মেশিনের জন্য যে তেল পাওয়া যায় আমরা সেই তেলই ব্যবহার করব। তাছাড়া আমরা আর অন্য কোনো তেল ব্যবহার করব না। অন্য কোনো তেল ব্যবহার করলে মেশিন খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। তেল দেওয়ার পর মেশিনটাকে 2 থেকে 3 মিনিট চালাতে হবে। 2 থেকে 3 মিনিট চালানো হয়ে গেলে মেশিন আমাদের রেডি হয়ে গেছে সেলাই এর জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, আর এরকম আরো ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করুন। ধন্যবাদ।